মোবাইল কি ভালো আছে না পুরো শেষ? এখনো ভালো আছে? এই মোবাইল আসলে কত চলে তাইলে? এটা দিয়ে আমি 1300 কিলোমিটার রাইড করছি। এটা দিয়ে আরো কত চালাইতে পারতাম? মিনিমাম 200 কিলোমিটার সম্ভব। এখনো 200 কিলোমিটার চলবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক পেজ দ্য নুব রাইডার। সো গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আর আজকেও এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হয়েছি মাত্র। এখন বাজে হচ্ছে প্রায় 4টা বেজে আসছে। আর আজকে হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, কারণ ইঞ্জিন অয়েল অনেক চালানো হয়েছে। যতটুকু পরিমাণে আমি রেগুলার রাইড দিই, মানে প্রতিটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় যতটুকু পরিমাণে রাইড দেওয়া হয় তার থেকে বেশি হয়ে গেছে অনেকটা। দ্যাটস ওয়াই সময়ের কারণে এতদিনে চেঞ্জ করতে পারি নাই, কারণ গত 3 দিন আগে যখন এক্সাম দিতে আসছিলাম সেদিন চেঞ্জ করতে পারি নাই। সেখান থেকে ইঞ্জিন অয়েলটা কিনি, সেই দোকানটা অফ ছিল। দ্যাটস ওয়াই ওই দিন আর চেঞ্জ করা হয় নাই। এরপরে আর বাইক বেশি রাইড করি নাই। আর আজকে হচ্ছে এক্সাম দিতে আসছিলাম, এক্সাম শেষ, এখন বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দেন বাসায় ব্যাক করতে হবে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর আমি কতটুকু পরিমাণে একটা ইঞ্জিন অয়েলতে কতটুকু পরিমাণে রাইড করি বাইক, সেটাও আপনাদের কাছে বলবো। আর কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করি আমার এই বাইকের জন্য সেটাও বলবো। মামা একটা দেন, ওই ইয়ামা লোভ দেন 10-40। শেষ হয়ে গেছে, কার কাছে যাবো? ইয়ামা লোভ আছে নাকি 10-40? 10-40? হ্যাঁ, ওইটা প্রাইস কত পড়বে না? হ্যাঁ ওইটাই। আচ্ছা নিয়ে আসেন, দেখি একটু। 10-40। আচ্ছা একটা ব্যাগ দেন। প্রথমে যে দোকানটায় গিয়েছিলাম ওইখান থেকে সবসময় ইঞ্জিন অয়েলটা নেওয়া হয়। আর প্রথমটা পাই নাই, যেহেতু ওনার স্টক শেষ হয়ে গেছে। আমি এইখান থেকে রেগুলার নেই, অনেক আগে থেকে নিই। আগে ছিল 540 করে নিতাম, এখন 580 টাকা করে নিই। আর বাইরের যে সকল 650, তারপরে 680 সামথিং। আর এখন যাব হচ্ছে মামার কাছে। মামার কাছে গিয়ে ইঞ্জিন অয়েলটা ডাউন দিয়ে দেন আমার বাসা ব্যাক করতে হবে। আমাকে ইঞ্জিন অয়েলটা একটু চেঞ্জ করে দেন। মোবাইল কি ভালো আছে না পুরো শেষ? ভালো আছে? এখনো ভালো আছে? এই মোবাইল আসলে কত চলে তাইলে? 1300 কিলোর মতো মনে হয় চালাইছি। আর যেভাবে চালাইছি উড়াধুরা চালাইছি, এবার তো ভালোভাবে চালাইনি, তারপরে এত ভালো হয়েছে এখন। মোবিল পুরোদুরা চালালে ঠিকঠাক মতো চেঞ্জ করে রাখলে মোবিল তেমন সমস্যা হয় না। সো গাইস, আপনারা এই তো মতো দেখলেন যে আমি কি ইঞ্জিন অয়েলটা ইউজ করি, যেটা হচ্ছে আপনাদের কিনা থেকে ভিডিওটা করে দিছি। আসলে আমি এটা ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করতেছি, যার কারণে লেখা সম্পূর্ণটা উল্টে গেছে। আর এখানে হচ্ছে ইয়ামা লোপ, আর এটার প্রাইস নিচ্ছে হচ্ছে 580 টাকা। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম আছে, কোনো কোনো জায়গায় 650 টাকা, 680 টাকা এরকমও নেয়। আর ইঞ্জিন অয়েল আসলে কতদিন পর পর চেঞ্জ করি বা কত কিলোমিটার রাইড দিয়ে ইঞ্জিন অয়েলটা আমি চেঞ্জ করি, বেসিক্যালি আমি হচ্ছে ম্যাক্সিমাম 1000 কিলোমিটার রাইড দিয়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলি। আর এইবার হচ্ছে 1300 কিলোমিটার প্লাস হয়ে গেছে, তারপর আমি চেঞ্জ করি নাই। এখন আজকে হচ্ছে চেঞ্জ করতেছি। আর আমি যেভাবে বাইকটা ইদানিং রাইড করছি, বাজেভাবে রাইড করছি। ভালো আছে ভাইয়া? এই তো আসলে আমি খুবই বাজেভাবে রাইড করছি। রাইড করার পরে এখনো মোবিলটা একদমই ঠিক আছে, অনেকটা ভালো আছে। আরো প্রায় 200 কিলোমিটার রাইড করা যাবে এরকম একটা পরিস্থিতি আছে। আর বেসিক্যালি কোম্পানি থেকে সাজেস্ট করে যে আমরা যে 1 লিটারের মোবিলটা ইউজ করি, এটা দিয়ে 1000 কিলোমিটার রাইড দিতে বলে আর কি ওনারা। আপনারা এটা কখনোই করবেন না, আপনারা 1200-1300 কিলোমিটার রাইড করবেন, তারপর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। আর 1000 কিলোমিটারে বেসিক্যালি যে যারা রাইড করে ফেলে দেয় মোবিলটা, তাদের মোবিলটা একদমই ভালো থাকে, একদম ভালো থাকে। কারণ মোবিলটা কিছুই হয় না, কারণ আমি যেভাবে বাজেভাবে রাইড দিচ্ছি তারপরেও 1300 কিলোমিটার চালানোর পরেও ইঞ্জিন অয়েলটা এখনো ঠিক আছে। আর কোম্পানি থেকে কেন বলে যে 1000 কিলোমিটার পর পর, বা যে সার্ভিসিং সেন্টারগুলোতে যাওয়া হয় বলে যে 1000 কিলোমিটার রাইড দিয়ে দেন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলা উচিত।
আসলে এটা করবেন না, আপনারা প্রয়োজনে আরো বেশি চালাবেন। আর যদি এটা করবেন কখন, যে আপনার বাইক মনে করেন যে 1 থেকে 3,000 কিলোমিটার বা 5,000 কিলোমিটারের আশপাশে রাইড দিচ্ছেন নতুন বাইক, তখন হয়তো 1,000 কিলোমিটার রাইড দিয়ে দেন, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন। কিন্তু এরপরে যখনই 7-8 হাজার 10,000 কিলোমিটার পার হয়ে যাবে, তখন আপনি একটা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 1500 কিলোমিটার প্রায় রাইড করতে পারবেন। এটা আপনারা যারাই বলে যে 1,000 কিলোমিটার রাইড করে ফেলে দেওয়া উচিত, এটা কখনোই করবেন না। এটা হবে কি শুধু শুধু আপনার টাকা নষ্ট, কারণ ইঞ্জিন অয়েল একদম ভালো থাকে। আমার বর্তমান ইঞ্জিন অয়েল কতটুকু ভালো আছে এটা আপনাদের একটু দেখায়। তো এই হচ্ছে ইঞ্জিন অয়েলের অবস্থা বর্তমানে, এখনো লালচে লালচে আছে। আর এটা দিয়ে আমি 1300 কিলোমিটার রাইড করছি। আচ্ছা ভাই, এটা দিয়ে আরো কত চালাইতে পারতাম? মিনিমাম 200 কিলোমিটার সম্ভব? এখনো 200 কিলোমিটার চলবে। 200 কিলোমিটার চলা সম্ভব? তো শুনলেনই তো যে একটা ইঞ্জিন অয়েল দিয়ে আসলে যারা মানে বাইক একটু পুরনো হয়ে গেছে, সেটা পুরনো হয়েছে বলতে 10,000 কিলোমিটার প্লাস হয়ে গেছে, তখন আপনি এটা দিয়ে 1500 কিলোমিটারের মতো চালাইতে পারবেন। আর যারা বলে যে 1,000 কিলোমিটার চালায় ফেলে দিতে, এগুলো করবেন কখন? যখন বাইকটা আপনার নতুন থাকবে, নতুন অবস্থায়, অর্থাৎ ওই যে ফার্স্টে বললাম যে 3,000 থেকে 5,000 কিলোমিটার এরকম যখন থাকবে, তখন আপনি 1,000 কিলোমিটার রাইড করে ফেলে দিতে পারেন। আমি বরাবরের মতো এখনো আমার বাইক তো অলমোস্ট 14,000 কিলোমিটারের মতো হয়ে গেছে, তো আমি এখনো 1,000 কিলো চালাই, সবসময় ফেলাই দিই। কিন্তু এবার বেশি হয়ে গেছে, 1,000 কিলোমিটার প্লাস, অর্থাৎ 1300 কিলোমিটার হয়ে গেছে, তারপরও ফেলে দিই নাই। তো গাইস, ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে যাচ্ছি না। আপনারা যারা এই ভুলগুলো করেন যে 1,000 কিলোমিটার রাইড দিয়ে দেন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলেন, এই ভুলগুলো করবেন না। আপনি একটু বেশি চালান, কিন্তু অতিরিক্ত বেশিও করতে দেন না। আপনি 1200-1300 কিলোমিটার রাইড করতে পারেন, যারাই যে 1,000 কিলোমিটার রাইড করে ফেলে দেন। তো আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।